যে রমজানের শেষ 10 দিন বা বেজর রাত্রে তুমি শবে কদর বা লাইলাতুল কদরকে তুমি তালাশ করো, যে রাতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার রাত থেকে সব থেকে দামি করেছেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা এই ফজিলত যেন আমাদের বৃথা না যায়, এই ফজিলত যেন আমাদের মাহরুম না হয়, এই দিক দিয়ে আমরা যত্নবান হওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যে রমজান পাওয়ার পর রোজা রাখতে পারলো না বা রমজান পাওয়ার পর গুনাহ মাফ চেয়ে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জোরে বলে নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক। রমজান পাওয়ার পর সিয়াম আসছে সামনে, আমার রোজা চলে যাচ্ছে, না জানি কারো ভাগ্য সামনে রমজান হতেও পারে, নাও পারে। আমি রমজান যে সামনে পাবো এই গ্যারান্টি আছে? নাই। আমার যে রমজানে আমি যে পাবো না, এখান থেকে বাইরে যাব, হাইটে বাড়ি যাব, এর কোনো গ্যারান্টি আছে? নাই। প্রিয় ভাইয়ের আমার, এখান থেকে আমরা শিখতে পারলাম এটাই যে রমজান আমাদের মাঝে আসছে, সে রমজানের আমাদের প্রস্তুতি নিয়ে এবং রমজানের কদর করা উচিত। তারপরে এতেকাফ বিষয়টা আমি বলতে চাচ্ছি। এতেকাফ অত্যন্ত ফজিলতের বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতেকাফে হলো রমজান মাসের নাজাতের শেষ 10 বেজর রাতে এতেকাফ তোমরা তালাশ করো, শবে কদর তালাশ করো, যেটা আমরা বাংলায় বুঝি শবে কদর। লাইলাতুল কদর, যেই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার রাত্রে থেকে সব থেকে শ্রেষ্ঠ রাত করেছেন। কোন রাতকে? এতেকাফকে, মানে এতেকাফের রাতকে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে কদর রাতে সব থেকে দামি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই রাতের গুরুত্ব কম না বেশি? সকলে বলেন, কম না বেশি? বেশি। এতেকাফের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন এবং সমস্ত বান্দাদেরকে গুনাহ যত করছে সমস্ত গুনাহ ক্ষমার ঘোষণা করে দেয়। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এবারে এতেকাফ যে ব্যক্তি থাকবে, সে সপ্তাহ মানে শেষ 10 দিন রমজানের নাজাতে শেষ 10 দিন বেজর রাতে এতেকাফ খুঁজবে, তথা 20 রমজানে আসর নামাজের পর সূর্য ডোবার আগ মুহূর্তে মসজিদে গমন করতে হবে। কোন সময়? আসর নামাজের পড়ার পর সূর্য ডুবার আগ মুহূর্তে মসজিদে প্রবেশ করবে। কয় রোজায়? 20 রোজা। কয় রোজায়? 20 রোজায়। এই সময় ঢুকবে আর রমজান শেষ হওয়ার পর শেষ তারাবিতি মুনাজাত করে বেরিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য এতেকাফ যে ব্যক্তি থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তার সমস্ত গুনাহ তো মাফ করবেই। সমস্ত মহল্লার যত মানুষ রয়েছে, সমস্ত মহল্লার মানুষ এই এতেকাফ সবাই তো থাকতে পারবে না। এতেকাফ থাকবে কয়জন? 1 2 জন। আর সবাই থাকলে তো আলহামদুলিল্লাহ। এতেকাফের কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি নাই যে 1 2 জন থাকবে, এরকম কিছু নাই। কিন্তু থাকতে পারে, এনে 4 5 জন থাকতে পারে, 10 জনও থাকতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে আমরা একজন যে ব্যক্তি এতেকাফে থাকলো, সমস্ত ব্যক্তির এতেকাফ না থাকার যে অপরাধ যে গুনাহ হতো, সেই গুনাহ থেকে মাফ করালো কয় ব্যক্তি? একজন ব্যক্তি রহমত দিয়ে সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চেয়ে নিল। তাহলে পরে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন এবং সমাজের লোককে কি আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য এতেকাফ যে ব্যক্তি থাকবে তারও বরকত আছে এবং মহল্লাবাসীও বরকত আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এতেকাফে বিশেষ করে আমরা যত্নবান হওয়ার চেষ্টা করবো, এতেকাফে থাকার জন্য চেষ্টা করব। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজান আসার পর সিয়াম পালনের জন্য রমজানের রোজা রাখো এবং পুরো রমজানেই তোমরা এতেকাফকে খুঁজতে থাকো, বা এতেকাফের দিন বা শবে কদর রাতকে তোমরা খুঁজতে থাকো। গতকাল একটা হাদিসে আমি দেখেছি, হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 30টার যে রোজা, প্রথম রহমতের 10 দিন গিয়েছে, মাগফিরাতের 10 দিন গিয়েছে, নাজাতের 10 দিন গিয়েছে। এই 10 10 20 30 দিন, 30টা দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা দিনই এতেকাফকে তালাশ করেছে। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটা আমি গতকালকে দেখেছি। তাহলে রমজানে, পুরো রমজানে কি এতেকাফকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাশ করেছেন, আর আমাদের জন্য একটা নির্দিষ্ট একটা সময় করে দিয়েছেন। যদি আমরা
রমজানের শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত রমজানের এতেকাফে তালাশ করতাম, তাহলে তো আমাদের কাম কাজ বাইর দিয়ে বসে থাকা লাগতো। কথা বলেন ঠিক কিনা? তাহলে তো রাত্রি এসে বসে থাকা লাগতো যে এতেকাফ কোন সময় যায় ধরে বসতে হবে। একটা নির্দিষ্ট সময় দিয়েছে যে রমজানের শেষ 10 দিন বা বেজর রাত্রে তুমি শবে কদর বা লাইলাতুল কদরকে তুমি তালাশ করো, যে রাতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার রাত থেকে সব থেকে দামি করেছেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা এই ফজিলত যেন আমাদের বৃথা না যায়, এই ফজিলত যেন আমাদের মাহরুম না হয়, এই দিক দিয়ে আমরা যত্নবান হওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যে রমজান পাওয়ার পর রোজা রাখতে পারলো না বা রমজান পাওয়ার পর গুনাহ মাফ চেয়ে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জোরে বলে নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক। রমজান পাওয়ার পর সিয়াম আসছে সামনে, আমার রোজা চলে যাচ্ছে, না জানি কারো ভাগ্য সামনে রমজান হতেও পারে, নাও পারে। আমি রমজান যে সামনে পাবো এই গ্যারান্টি আছে? নাই। আমার যে রমজানে আমি যে পাবো না, এখান থেকে বাইরে যাব, হাইটে বাড়ি যাব, এর কোনো গ্যারান্টি আছে? নাই। প্রিয় ভাইয়ের আমার, এখান থেকে আমরা শিখতে পারলাম এটাই যে রমজান আমাদের মাঝে আসছে, সে রমজানের আমাদের প্রস্তুতি নিয়ে এবং রমজানের কদর করা উচিত। সে রমজানে যদি কদর না করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করে দিবেন। ধ্বংস কীভাবে করবেন তার বাস্তব নমুনা আপনারা দেখছেন, ঢাকা বঙ্গবাজারে শুরু হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জহরল ফাসাদ বিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে আসমান থেকে যত রকমের সাইক্লোন, ঝড়, ঘূর্ণিঝড়, আইলা, বজ্রপাত হইতেছে, যত রকমের যাই কিছু হচ্ছে না কেন, সমস্ত কিছু তোমাদের হাতেরই কামাই, তোমাদের হাতেরই কামাই। কারণ আমাদের হাতের কামাইয়ের জন্য আমাদের উপর গজব আসে। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের